আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি আপনাদের মাঝে অ্যাঞ্জেল আর পিউকে নিয়ে। আমার অ্যাঞ্জেল কটেজে সবাইকে স্বাগতম। সবাই ভালো আছেন আশা করি, সবাই সুস্থ আছেন ইনশাল্লাহ। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখুন, ছাদে নিয়ে এসেছি আমার অ্যালোভেরা গাছের অবস্থা কি একবার দেখেন তাকিয়ে। যাই হোক, আমরা গাছ টাছ না দেখি, আমরা পিউ কি করছে তাই দেখি। পিউ কোথায় চলে গেছে দেখেন। পিউ সেই আনার পর থেকে ছাদের উপরে খোলা জায়গায় দেখে সে ভয়ে চুপচাপ ওই কর্নারে বসে আছে। কিন্তু অ্যাঞ্জেলির মধ্যে কোনো ভয় নাই, সে খুব এনজয় করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সে কীরকম এনজয় করতে পারে। আহা, পিওকে দেখে আমরা সবাই হতবাক। আমার বাসার ফ্যামিলি মেম্বার্সও এসেছিল, কিন্তু পিওর অবস্থা দেখে আমরা হাসতে হাসতে শেষ। ওকে ছাড়ার পর ও যা করতেছিল, আল্লাহ কি যে বলবো। কিন্তু আমার অ্যাঞ্জু খুব এনজয় করতেছে। পিউ শুধু ভয়ে জায়গা খুঁজতেছে কোথায় সে লুকাবে, এত খোলা আকাশ। সেটা দেখে খুব ভয় পাচ্ছে। আসলে ওদেরকে সাধারণত বাইরে নিয়ে যাওয়া হয় না, যার জন্য ওদের ভিতরে এতটা ভয়। আর ও তো বুঝে যে আমি পড়ে গেলে ব্যথা পাবো বা আমার অসুবিধা হবে, বাট অ্যাঞ্জেল এটা এখনও বুঝে না, কারণ ও এখনও ছোট, ওর মধ্যে এই বুঝটা এখনও আসেনি। সে লাফালাফি, সে তার মতন এনজয় করতেছে। দেখেন একবার, অ্যাঞ্জেলি কর্নারে যায় না, বাবা কর্নারে যায় না। সে শুনবে কথা একদমই না। তাকে এত ডাকাডাকি করেছি, সে শোনেনি। তারপর আমি বাধ্য হয়েছি ওকে সরাতে। ওকে খুব ডাকতেছি। আসলে ভয়েসটা আমি পরে দিয়েছি, বাট আমি যখন ছাদে ছিলাম ওদেরকে নিয়ে, ওদেরকে খুব ডাকাডাকি করতেছি, বাট ওদের কোনো কথাই কানে যাচ্ছে না। পিউ তো ভয়ে একদম চুপসায় আছে। দেখেন পিউর অবস্থা, কোথায় লুকাবে সে জায়গা খুঁজে পাচ্ছে না। ছাদটা খোলা, সে একদম পাগল হয়ে গেছে। আমার আম্মু চেষ্টা করতেছিল পিউকে ধরার জন্য, কিন্তু আম্মু ওই পাশে দাঁড়িয়ে আছে, বাট সে বিড়াল ধরতে একটু আনইজি ফিল করে। দেখেন পিউ অ্যাঞ্জেলির কি অবস্থা, দেখেন সে দৌড়াদৌড়ি করতেছে। যাই হোক এভরিওয়ান, আবারও চলে আসবো ওদেরকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।